बोला हरे कृष्ण क्या बोलेगा कृष्ण कृष्ण हरे हरे तो बोलो हरे राम आर एक बार सवाल अपना भरू ना हमें सुनबो बोले सवाल बोले हरे कृष्णा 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 हरे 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 राम राम तीन बार बोलता है आर एक बार बोलो बोले हरे कृष्णा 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 हरे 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 राम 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 हरे हरे सर्वप्रथम मधुर गुरुपाद भगवान नितलीला प्रभु श्याम विष्णु पाद शोकर सदंत्री श्री श्रीमाल भक्ति स्वरूप सिद्धांत गोस्वामी महाराज के चरण कमल अनंत कोटि साष्टांग दंडवत प्रणाम करते तत्पश्चात मधुर शिक्षा गुरुपाद भगवान नितलीला प्रभु श्याम विष्णु पाद शोकर सदंत्री श्री श्रीमाद भक्ति विलास श्रीला नारायण गोस्वामी महाराज नितलीला प्रभु श्याम विष्णु पाद शोकर सदंत्री श्री श्रीमाद भक्ति विलास श्रीला वामन गोस्वामी महाराज नितलीला प्रभु श्याम भक्ति विलास श्रीला तिरुप्र गोस्वामी महाराज भक्ति विलास श्रीला परिजन महाराज के चरण सरोजे श्रद्धा पुष्पांजलि अर्पण करें उपस्थित श्रीला महावीर महाराज श्रवसु महाराज अन्य समस्त कृतज्ञपादगण समस्त वैष्णव वैष्णव जयामी यथायुग प्रणाम करें हरे कृष्ण। आज के हमारा जे एखाने उपस्थित हुई हमारे गौड़ीय वेदांत समिति जे आचार्य छिले ओनार विराह महोत्सव के उपलक्ष्य करे हमारा एखाने उपस्थित हुई छे ओनार 61 वर्ष पूर्ण हुई छे ए जे विराह शब्द महाराज की वर्णना कर छिले विराह अर्थ होला विशेष पूर्वक रह अर्थ होला थोड़ी किंतु एखाने हमारा ऊपर तक की व्यक्ति जिंदगी एक जगत पे चली गई किन तत्व तक तुम्हें दिए थे कुछ है बोले तत्व तक तुम्हें कुछ है जान तब तुम्हें गेलो कुछ है तब विरह के नो क्या नाम है विरह शब्द के नो प्रयोग कर चुके बोले का इन्हें शिक्षा दी चाहिए जैसे हम कृष्ण गीता तो बोलते हे अर्जुन जन्म कर्म चले दिव्य एवं यह व्यतीत त्यक्त्वा देहं पुनर्जन्म नैति मामेति स्वर्गम् बोले हे अर्जुन आमार जो जन्म कर्म हल अप्राकृत दिव्य यदि वास्तव रूपे एटा के तुम बुझते तारे तिनि शरीर छाड़ा कर तिनि आवार ए जगत के जन्म ग्रहण तिनि करेगा ए जने बोलछे वैष्णव जो जन्म बोले न जन्म कर्म बंधनम वैष्णवानां च विद्यते बोले वैष्णवों का जन्म कर्म बंधन नहीं ऐसे नहीं भागवत की सुंदर अपना कथा सुनाती वैष्णव जो विरह का क्रिया करो बोले एक समय एक जादूगर चल जादू विद्या दिखाए तारा एक राव दरबार के लिए से राजा के तीन बोलें तुम्हार राज्य थे अभी किस जादू विद्या देखा दी जाए बोले तू भालो कथा एवं अनेक लोग से खाने एकत्रित हुए थे अरे जादू कर समय उन पत्नी से और दूरी छेले हुए थे और ये जादू कर भी इतने सुंदर तेरी जादू विद्या देखी थे ये जादू विद्या देखे ये रानी छो इतने प्रसन्न इतने प्रसन्न हुए थे তিনি গলা থেকে একটি সোনার হার তিনি খুলে ওই রানীর হাতে ওই জাদুঘর যে পত্নীর হাতে দিয়ে দিয়েছে এবার ওনার দুইটি ছেলে ছিল ওই দুইটি ছেলে একসঙ্গে এসে ওই হারটাকে ধরেছে একটা বলে আমি চাই আমাকে চাই আর একটা বলছে না আমাকে চাই এবার দুইজন আর কেউ ছাড়তে যায় না হারটাকে আর ওই দুইজনের কাছে দুইটি ছিল তলোয়ার খাড়া ছিল এগুলো কেউ ছাড়তে চায় না এখানে দুজনে এক সালে সেই
ખાડાતા બે કરે આર એકદમ એક સાથે દુજણ ઉપર મેળે છે એટલે સર મેરે છે કોઈ દુજણ છેલ તમે મારા જાય સર થેકે માથાથી કેટે અરે કોઈ ઘણે મારા જાય જેમાં મારા જાય કોઈ જે ઉના જે માટ છિલ બોલે જેમાં અમારે દુજણ છેલે મારા ગયેલો તમે આની આર કી કરો સંગે સર ખાડા દીએ તીનો ગલા કરે કેટે દીએ છે আর যে জাদু করে ছিল বলে যখন আমার দুটো ছেলে মারা গেল পত্নী মারা গেল আমি আর কি করব ওই খাড়াকে দিয়ে ও কি করছে নিজের যে গলাটা মানে কেটে দিয়েছে যখন কেটে দিয়েছে আর রক্তাক্ত হয়ে রাজা অত্যন্ত দুঃখী হয়ে গেলে রানী অত্যন্ত দুঃখী হয়ে গিয়েছে বলে আমি কেন এই সোনার হার দিলাম যদি এই সোনার হারটা না দিতাম তাহলে এই দুর্দশা হতো না বলে এটা কাজ কর যাও এই শরীরটা তোমার পুড়িয়ে দাও সংস্কার করে দাও যখন সংস্কার করে দিয়েছে দুই দিন পরে রাজার কাছে একটা পত্র এটা লেটার এসেছে ওই পত্রের মধ্যে লেখা আছে মহারাজ মহারানী আপনারা আমার প্রণাম স্বীকার করবে আমি যে আপনার রাজ্যেতে এসে এই যে জাদু বিদ্যা আমি তোমাদের দেখিয়েছিলাম আপনি তো সন্তুষ্ট হয়ে একটি সোনার হার দিয়েছিলেন কিন্তু যে অন্তিম যে জাদু বিদ্যা দেখালাম ওর তো কখনো এখনো ওর উপহার পেলাম না আমরা মরিনি আমাদের আগ্রহ হলো এইটা আমরা ছেলেদের সঙ্গে পত্নী আর জাদুকর সঙ্গে এবার আমরা খুব সুখপূর্বক সেখানে আসতেছি আমরা মরেনি যখন ওই পত্রটা রাজা পেয়েছে তখন তিনি রানীকে দেখেছেন বলে দেখো এই পত্রটি এসছে কিন্তু ওই দিকে তো দেখলাম যে ওরা সব মারা গেল ওদের শরীরটাকে তো আমরা পুড়িয়ে দিলাম কিন্তু ওই পত্রের মধ্যে এসছে আমাদের এটা হলো অ্যাড্রেস আমরা পতি পত্নী ছেলেদের সঙ্গে ভালোভাবে আছি বলে শেষে যে আমি জাদুটা দেখালাম ওর কোনো উপহার দিলাম না চলো আমরা দেখতে যাই যখন রাজা মন্ত্রী আর ওনার স্ত্রী ছেলেরা যখন গিয়েছে না দেখে এই জাদু করতে আর পত্নীর সঙ্গে দুটি বাচ্চা নিয়ে আর হাসতে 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 আসছে ওরা রাজা দেখে তো আশ্চর্য করে গেল ওরা তো মারা গিয়েছিল তাদের শরীরটা আমরা খুঁড়িয়ে দিয়েছি ওরা বেঁচে কি করে আছে এখানে আমাদের বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তিনি এই গল্পটির মাধ্যমে তিনি শিক্ষা দিচ্ছে যে দেখা যাচ্ছে যে গুরু বৈষ্ণব ভগবান তারা মারা গিয়েছে বা শরীর ছেড়ে দিয়েছে কিন্তু তৎপরত যদি একটি জাদুঘর যদি এইরকম জাদুবিদ্যা দেখাতে পারে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের যদি মালিক ভগবান কৃষ্ণ তিনি কি না করতে পারেন যার একটি ইঙ্গিতি হলে পরে বলে যস্য ব্রহ্মা প্রভুগত জগৎ দণ্ড কোটি কোটি অশেষ সুধাত ভীতি ভেদনা যার একটি মাত্র ভ্রুকুটি ভ্রুর মন্ত্রে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি সুখী প্রলয় হতে পারে তিনি কি না করতে পারে অতএব উপর থেকে যে দেখা গিয়েছে কৃষ্ণ মারা গিয়েছেন ভগবান রাম মারা গিয়েছে তত্ত্বতঃ তারা মারা যায়নি তারা তত্ত্বতঃ তারা লীলাগর নিজের ধামে চলে গেছে সেরকম ভাবে আমাদের শ্রী নিত্যলীলা প্রবিষ্ট ও বিষ্ণুপাদ সোদর সতশ্রী শ্রী শ্রীমাত ভক্তি বেদান্ত শ্রীল বামন গোস্বামী মহারাজ নিজে দেখা দিয়েছে তিনি কি হয়েছে তিনি চলে গিয়েছেন তিনি কোথায় তিনি জানি তিনি এখনো পূর্ণরূপে এখানে তিনি বিদ্যমান আছে এই জন্য একজন ভক্ত তিনি যেন বামন গোস্বামী মহারাজকে তিনি পত্র লিখেছেন আমি তো ওই মঠে গেলাম আমি তো কিছু দেখতে পেলাম না বলে বামন গোস্বামী মহারাজ তার উত্তর দিচ্ছে বলে আমি তো ওইখানে ছিলাম তুমি আমাকে দেখতে পেলে না কেন আমি তো ওইখানে ছিলাম আমি তো তোমাকে দেখতে দিয়েছি তুমি আমাকে দেখতে পেলে না কেন এই জন্য তত্ত্বতঃ তিনি কোথায় যাননি তিনি এখনকার পূর্ণরূপে এইখানে তিনি আছেন এই জন্য বলছেন রজত মা কর্ম বর্ধনম বৈষ্ণবানাম চ বিদ্যতে অথবা অতএব বৈষ্ণবের জন্ম গ্রহণ নাই সঙ্গে আয় কেন সঙ্গে যায় না কথায় তত্ত্বতঃ তারা ওই অপরাধিত দোলক বৃন্দাবন থেকে তারা নিজের গুরুদেবের সঙ্গে শ্রীল প্রভুপাদের সঙ্গে এসেছিলেন
যখন লীলা সমাপ্ত হয়ে গিয়েছে তিনি কোথায় গেলেন? আচ্ছা, তিনি তার নিত্য লীলা তিনি এই মঞ্জের স্বরূপ হচ্ছে, তিনি সেখানে রাধা গোবিন্দের তিনি সেবা তিনি করছেন। আচ্ছা, তিনি কোথায়? তিনি জানেন, কিন্তু যে দেখা যাচ্ছে যে তিনি উপস্থিত গিয়েছেন, দেখা যাচ্ছে যে ওরা চলে গেছে, এটা উদাহরণ দিয়ে বুঝাচ্ছে। দেখবেন যখন আপনি বাচ্চাদেরকে ধীরে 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 যখন হাঁটানো শেখানো হয়, বাচ্চাদের হাঁটানো শেখানো হয়, আপনার চলতে শেখার, যখন একটু হাঁটতে শিখে দেখবেন মা কি করে, ওই ছেলেটাকে যে আপনি হাঁটানো শিখিয়েছি ওটা শিখতে পেরেছি কি না, মায়েরা কি করে, আগে ছেলেটাকে একটু আগে ছেড়ে দিই, ছেড়ে দিয়ে পিছনে বসে থাকে, ছেলেটা কিরকম হাঁটছে, আর যখন আবার পড়তে যায় না কি করে, আবার যেটাকে ধরে ফেলে, বাচ্চাটাকে ধরে ফেলে। সেরকমভাবে গুরু বৈষ্ণবদের দেখা যাচ্ছে তারা গিয়েছে তত্ত্ব তো কোথায় তারা জানি, তিনি আমাদের যে ভজন শিখিয়ে দিয়ে গিয়েছে, আমাদের যে ভক্তি রাজ্যে তিনি যেসব শিখিয়ে দিয়ে গিয়েছে, কিন্তু তিনি একটু কিছুটা বসে তিনি দেখছেন আমি যে শিষ্যদের শিখিয়ে এসেছি তারা কীরকম হাঁটা শিখেছে, কীরকম তারা চলতে শিখেছে, একটু মাত্র পিছনে বসে আচ্ছা তত্ত্ব তারা কোথায় তিনি জান। এই জন্য বৈষ্ণবদের কি বলা হয়, বিরহ মহোৎসব কি বলা হয়, আর গুরু করে বলো কি বলা হয় বৈষ্ণবদেরকে, বিরহ মহোৎসব বলা হয়। বলে বিরহ মহোৎসব কেন বলা হয়, বলে কারণ হলো যখন কোন গুরু বৈষ্ণব এই জগতে আসে, এই জন্য বলছেন না শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু অত্যন্ত দুর্লভ প্রেম করিবার দান শিখায় শরণাগতি ভক্তের প্রাণ। অত মহাপ্রভু তিনি যখন ওই অপরাধ ধাম তিনি যখন এলেন, তিনি একা আসেননি, তিনি সমস্ত পরিবার ধরে নিয়ে তিনি এসেছেন। সেরকম ভাবে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বত গোস্বামী প্রভুপাদ তিনি যখন এই জগতে এসেছিলেন তিনি একা আসেননি, তিনি একা আসেননি। এইখানে শ্রী রাধারানী নয়নমণি মন্দির, নয়নমণি মন্দিরকে তিনি বলেন ভক্তি সিদ্ধান্ত শ্রী সরস্বত গোস্বামী প্রভুপাদ। রাধারানী তিনি বলছেন নয়নমণি মন্দিরে দেখো এই সংসারের দুর্দশাটা তুমি দেখো, আসল তুমি গিয়ে এই জগতে যে আউল বাউল মেড়া মেড়ি হ্যাঁ গর্ভশালী বিভিন্ন প্রকার যে অপসম্প্রদায় ফেলে গিয়েছে, আসল তুমি যাও এদের উপরে কৃপা করো, আসল এদের তুমি ভগবানের ভজনতে লাগাও। রাধারানী তিনি বলছেন তুমি এটা যাবে না, তুমি নিজের পরিবার ধরে নিয়ে তুমি যাও। এই জন্য প্রভুপাদ যখন এই জগতে আসে তুমি একা আসেননি, সম্পূর্ণ নিজের ধাম নিজের পরিবার ধরে নিয়ে তুমি এই জগতে এসেছেন, সমস্ত পরিবার নিয়ে। এই জন্য আমাদের ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ যখন তিনি প্রভুপাদের কাছে আসে, প্রভুপাদ বলছেন বিনোদ তুমি এতদিন পর্যন্ত কোথায় ছিলে, বলে এত দেরিতে গেলে এত লেটতে এলে। তিনি বলছেন গুরুদেব এবার যেন আপনি আমাদের এখন আপনি আমাদের স্মরণ করেছেন, এই জন্য আমি তোমার সেবার জন্য এখানে উপস্থিত হয়েছি। অর্থ কি, অর্থ হলো এরা কোনো সাধারণ ব্যক্তি নয়, এই জন্য প্রভুপাদ যারা গণ তারা কোনো সাধারণ ব্যক্তি নয়, অতএব তিনি তাদেরকে তিনি সেই কলকাতা আমাদের ভক্তি বা দাস ছিল বামন গোস্বামী মহারাজ, তিনি তার আশ্রিত প্রথমে ছিলেন হরিনাম, তিনি ভক্তি সিদ্ধান্ত শ্রী সরস্বত গোস্বামী প্রভুপাদ থেকে তিনি হরিনাম প্রাপ্ত করেন। অত তিনিও সেই রাধারানী, তিনি নিজ জন তিনি হলেন রাধারানী নিজ জন, অত তিনি এখানে একা আসেননি, বলে সঙ্গে আইসেন সঙ্গে যায়নি কোথায়, তিনি গেলেন কোথায়,
যখন লীলা শেষ হয়ে গেছে আবার সেই নিত্য লীলাতে তিনি সেই রাধারানীর বিপরীতে তিনি আবার চলে গেছেন। এই যে তাদের বলা হয় বিরহন মহোৎসব, বলে বিরহন মহোৎসব কেন বলা হয়, বলে কারণ হলো এই জগতে দেখা যাচ্ছে তুমি এই জগতে ছেড়ে তুমি চলে গেছে কিন্তু তিনি কোথায় যাননি, তুমি যখন অনন্ত জীবকে তুমি ভগবানের ভজনতে লাগিয়ে দিয়ে তাদের নিয়ে লাগিয়ে যখন এই জগৎ থেকে তুমি সেই অপরাধকে তুমি সেই গোলক বৃন্দাবনে সেখানে যান কি হয়, বলে একজন মঞ্জুরি এই জগতে এসে অনন্ত জীবকে উদ্ধার করে তিনি তার সেই গোলক বৃন্দাবনে তুমি বিজয় করছে। এই জন্য ওখানে উৎসব হয়, কোথায় উৎসব হয়, ওই গোলক বৃন্দাবন সেখানে উৎসব হয়। এই জন্য কি বলা হয়, বিরহ মহোৎসব বলা হয়। অতএব তুমি কোথায় যাবে, তুমি সেই নিচে লীলা তুমি কৃষ্ণের সেবায় মহাপ্রভু সেবায় তুমি আবার তুমি চলে গেছে। ব্রহ্মলীলা প্রভুষ্ট বিষ্ণুপাদ অষ্টোত্তর শতশ্রী শ্রী শ্রীমাদ ভক্তিবেদান্ত শ্রীল বামন গোস্বামী মহারাজ কি আপনাদের জয়কার করলেন, জোর করে বলো শ্রীল ভক্তিবেদান্ত শ্রীল বামন গোস্বামী মহারাজ কি মনে কিন্তু মায়া পূর্ব বঙ্গাল, পূর্ব বঙ্গাল কি স্থান, পূর্ব বঙ্গালকে বলা হয় দ্বিতীয় বৃন্দাবন বলা হয়, কেন সেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং পূর্ব বঙ্গালকে মহাপ্রভু স্বয়ং গিয়েছিলেন, আর যেখানে মহাপ্রভুর চরণ দ্বারা অভিষিক্ত স্থান, ও স্থান কোন সাধারণ স্থান নেই, যেখানে শ্রী নরোত্তম দাস ঠাকুরের জন্ম, যেখানে শ্রী কুণ্ডলিনী বিদ্যাদেবীর জন্মস্থান, অতএব ও স্থান কোন সাধারণ ভূমি নেই। এই জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু যখন তিনি পূর্ব বঙ্গালে গিয়েছিলেন ওখানে যে একটি নদী আছে ওর নাম হলো পদ্মা, কি নাম, পদ্মা নদী আছে। মহাপ্রভু বললেন দেখো পদ্মা, আমি তোমার কাছে নিজের প্রেম রেখে দিয়ে যাচ্ছি, কিছুদিন পরে একজন মহাপুরুষ তুমি জন্মগ্রহণ করবেন, এই যে প্রেম তোমার কাছে দিয়ে যাচ্ছি ওই প্রেমটা ওই মহাপুরুষকে দিবে। তখন পদ্মা তুমি প্রশ্ন করছেন বলে প্রভু আমি কি করে বুঝবো যে এই হলো তিনি ওই মহাপুরুষ, বলে দেখো যখন এই মহাপুরুষ আসবে ওনার চরণ স্পর্শ হওয়ার সঙ্গে সঙ্গে তোমার যে জল না ও নিজে থেকে উতলাতে আরম্ভ করবে, নিজে থেকে জল তুমি উতলাতে আরম্ভ করবে, তখন তুমি বুঝতে পারবে এই হলো ওই মহাপুরুষ, তিনি ছিলেন কে, তিনি হলেন শ্রী নরোত্তম দাস ঠাকুর, তিনি হলেন মহাপ্রভু, তিনি প্রেমাবতার, তিনি শ্রী নরোত্তম দাস ঠাকুর, তিনি জন্মগ্রহণ করেন সেই পূর্ব বঙ্গালতে, আর তিনি যখন ওনার যখন চরণ স্পর্শ হয় ও নিজে থেকে ওই জলটি উতলাতে আরম্ভ করে, যখন উতলাতে আরম্ভ করে তখন ওই সময় একটি হাওয়া আসে, হাওয়া এসে ওই জলকে স্পর্শ করে, যেদিকে ওই হাওয়াটা চলে গিয়েছে ওই পবনটি যেদিকে চলে গিয়েছে দেখবেন যে আমাদের যে পূর্ব বঙ্গালে সব জায়গায় ভক্তবৃন্দ নেই, কিন্তু যেদিকে ওই হাওয়াটা চলে গিয়েছিল ওই দিকে থেকে প্রায় করে যে সমুদ্রের যত গণ আছে, যেরকম আমার গুরুদেব আছে ভক্তি শ্রী সুদ্ধারী গোস্বামী মহারাজ, নিখিলা প্রভু সচিল ভক্ত প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ, নিখিলা প্রভু ভক্তি চৈত মাধব গোস্বামী মহারাজ, নিখিলা প্রভু সচিল ভক্ত ভক্ত বামন গোস্বামী মহারাজ, প্রায় করে প্রায় অধিকাংশ দেখবেন ওই হাওয়াটি যে দিকে গিয়েছিল ওই দিকে থেকে এই সমস্ত প্রভুপাদের গান ওই দিকে থেকে ওই দিকে তুমি জন্মগ্রহণ করেছেন। অতএব এবারে যে জন্মস্থান
साधारण जन्म स्थान नए महाप्रभु पदार्थी तो भूमि के बाद जन्म ग्रहण करके कोई भूमि के जन्म ग्रहण करके और द्वितीय एनार पिता माता के छे एनार जे पिता माता छे सुगम प्रभुपाद आश्रित भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी प्रभुपाद आश्रित होला एना पिता माता ऐसे नहीं तीन जगह सजगत मिलना सजगत ठीक है आज आरंभ कर सकते हैं आज के आरंभ हाँ हरे कृष्णा ऐसे नहीं पिता माता हल प्रभुपाद आश्रित ऐसे तीन जगह मातृ गर्भ छूले जब एक फेटे एक बाचा खाके एक माँ की करते भगवान प्रसाद देते তিনিও পেটের মধ্যে কি করতেন সেই গরু করে প্রসাদ খেতেন মা যখন তুলসী পরিক্রমা করত ওই মায়ের পেটে বাচ্চা কি আছে মা তো পরিক্রমা করছে তার সঙ্গে সঙ্গে বাচ্চাটা আছে ও কি করে ও পরিক্রমা করছে মা যখন একাদশী ব্রত রাখছে তখন ছেলেটা কি করছে তিনিও একাদশী ব্রত রাখছে মা যখন মন্দির পরিক্রমা করছে পেটে যখন বাচ্চাটা আছে আর তো তিনিও সেই মন্দির পরিক্রমা করছে মা যখন হরিনাম করছে দশরথে একবার হাত তুলে বলো বলো হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে এখানে মা যখন হরিনাম করছে এখানে বাচ্চা মায়ের পেটে আছে এখানে বাচ্চা কি আছে কোথায় হরিনাম করছে এখানে মা যখন বসে হরিকথা শুনছে বাচ্চারা কি করছে ওর পেটের মধ্যে ও বসে বসে হরিকথা শুনছে এইগুলি প্রহ্লাদ মহারাজকে যখন রাক্ষস বালকরা প্রশ্ন করে প্রহ্লাদ তুমি যে সমস্ত দিব্য জ্ঞানের কথা বলছো কোথা তুমি শুনলে আমাদের তো গুরুদেব যে সন্ধ্যা মর্গেশ্বর কথা বলতো না তুমি কোথা থেকে শুনলে যখন আমি মায়ের পেটে ছিলাম নার পেটে গিয়ে আমার মায়কে উপলক্ষ করেছি 7000 বর্ষ পর্যন্ত সেই হরি কথা বলে এই জন্য মায়ের পেটে বসে বসে আমি তো কথা শুনেছি এই জন্য আমাদের ভক্তি বেদান শুধু ব্রাহ্মণ গোস্বামী মহারাজ আমরা তো অনেক বড় হবে তো আমি গুরু বৈষ্ণবের কাছে শুনি কিন্তু আমাদের ভক্তি বেদান শ্রী ব্রাহ্মণ গোস্বামী মহারাজ তিনি যখন মায়ের পেটে ছিলেন না তিনি তখন থেকে তিনি এই হরি ভজন করছেন তবে মনে করুন ওই মহাপুরুষ তুমি কত বড় মহাপুরুষ হবে যিনি মায়ের পেটে থেকে বুঝবে জানে গোবিন্দের সেখানে ভজন করছে ভোগাবতী কীর্তন হবে মন্দিরে আরতি হবে আপনারা সকলে মন্দিরের সামনে দাঁড়িয়ে আরতি দর্শন করবেন অতঃপর মহাপ্রসাদ সকলের জন্য প্রসাদ আছে